ফ্রান্সেরটা আপনার অরিজিনালটা মানে এমন বইয়ের মতো খুলবে। মটুলের 10W40 ইন্ডিয়ান আছে, ভিয়েতনাম আছে, ফ্রান্স আছে। ফ্রান্সেরটা হচ্ছে সবথেকে ভালো। প্রচুর পরিমাণে বাজারে মটুল ক্লোন আছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মারুফ আহমেদ। আশা করছি সকালে অনেক বেশি ভালো আছেন। তো আমার বাইকের ইঞ্জিন অয়েলের খুবই বাজে অবস্থা। আমি মটুল 10W40 ইউজ করি, ফ্রান্সেরটা। তো এই মোবিল দিয়ে অ্যাকচুয়ালি 2000 কিলো প্লাস এমন চালানো যায়। তো আমার 2500 কিলো হয়ে গেছে। এটা সিনথেটিক মটুলের 10W40 সিনথেটিক ফ্রান্সেরটা দিয়ে আমি। তো মটুল মোবিলের বেশিরভাগই মানে প্রচুর পরিমাণে বাজারে মটুল ক্লোন আছে। তো এই মটুল 10W40 যারা GSXR ইউজ করেন, এই মটুলের 10W40 ইন্ডিয়ান আছে, ভিয়েতনাম আছে, ফ্রান্স আছে। তো ফ্রান্সেরটা হচ্ছে সবথেকে ভালো। তো আপনার ফ্রান্সেরটা কীভাবে চিনবেন অ্যাকচুয়ালি দেখেন, এইখানে লেখা থাকবে ফ্রান্স। আর ফ্রান্সেরটা আপনার অরিজিনালটা মানে এমন বইয়ের মতো খুলবে, মানে ব্যাক সাইডে এমন বইয়ের মতো খুলবে, মানে এরকম বইয়ের মতো খোলা যাবে। তো ইন্ডিয়ানটাতে এটা থাকবে না, অ্যান্ড ভিয়েতনামেও এটা থাকবে না। তো এটা দেখে আপনারা কনফার্ম হবেন যে এটা মটুলের ফ্রান্সের অরিজিনাল মোবিল। তো আমার GSXR-এ 1300 গ্রাম মোবিল ভরতে হয়। তো আমার আগে কি ছিল, আগে 600 মিলি ছিল, মানে ওই 600-র উপরেই আছে আগে যে ইউজ করছিলাম। তো আবার আমি এটা কিনছি, অ্যান্ড আজকে 1300 গ্রাম বাইকে দিব। আরও মানে 300 গ্রাম থেকে যাবে, ওইটা আবার পরের বার ইউজ করা যাবে। তো মটুল যারা ইউজ করেন GSXR-এর 10W40, তারা এই ফ্রান্সেরটা ইউজ করা ট্রাই করবেন। ইন্ডিয়ানটা অ্যান্ড ভিয়েতনামেরগুলোর থেকে ফ্রান্সেরটা বেশি ভালো। আর আপনারা ফ্রান্সেরটা এইভাবেই চিনবেন, মানে এই যে এই বইয়ের মতো এরকম খুলবে, এটা দেখে আপনারা চিনবেন। সো চলুন যাওয়া যাক। ইঞ্জিন অয়েলের খুবই বাজে অবস্থা, তার যত তাড়াতাড়ি চেঞ্জ করা যায় তত ভালো। সো গাইস, ফাইনালি চলে আসলাম ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে। এটা হচ্ছে একটি লোকাল সার্ভিস সেন্টার। তো GSXR-এ 1300 গ্রাম মোবিল ভরতে আপনারা সবাই জানেন, এখানে এসে একটি বিশাল বেড়াচারের মধ্যে পড়ছিলাম। মানে লোকাল সার্ভিস সেন্টারে এসে আপনারা সবসময় ট্রাই করবেন সুজুকি শোরুম থেকে এই ইঞ্জিন অয়েল চেঞ্জ করার। তো এখানে অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার যে 650 গ্রাম ছিল, তো আমি ভাবছি যে আমি আগের গলা ইঞ্জিনে দেবো, এর জন্য ওই 650-এর মধ্যে নতুনটা থেকে ঢালতেছিলাম। এটাতে 1000 বানাইছি, অ্যান্ড ওইটাতে যে কত ছিল এটা অ্যাকচুয়ালি আমার মনে ছিল না, মানে 650 ছিল না কি ছিল। কিন্তু এই ছেলেটা যে মোবিল চেঞ্জ করতেছে, ও খেয়াল করে না যে কত ছিল। ও প্রথমে 1 লিটার ভরলো, বাট ওইটাতে কত ছিল এইটা ও জানতো না। এখান থেকে ঢালতেছে, তো এখান থেকে ঢালতে ও 100 থেকে 200 গ্রাম এমন বেশি দিয়ে ফেলছে। তো এটা একটা বিশাল বিপদের মধ্যে পড়ছিলাম এখানে, মানে বিশাল একটা প্যারার মধ্যে পড়ছিলাম। তো এর কারণে আপনারা ট্রাই করবেন সুজুকি সার্ভিস সেন্টার থেকে একদম মেপে 1300 গ্রাম মোবিল ইঞ্জিনে ঢোকানোর জন্য। তো এই কারণে আমাকে আবার বের করতে হয়েছিল, মানে বিশাল একটা প্রবলেমের মধ্যে পড়েছিলাম। তো আরেকটা কাজ হয়েছে, আমরা ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলছি, এখানে আবার মোবিল ফিল্টার চেঞ্জ করে নাই। তো পরে আমি মোবিল ফিল্টার নিয়ে আসলাম, অ্যান্ড এখন আমরা মোবিল ফিল্টার চেঞ্জ করব। তো ফাইনালি মোবিল ফিল্টার চেঞ্জ করা হয়ে গেল। তারপর আমাদের সব কাজ শেষ। তো আমি এখন চলে যাচ্ছি। আর এখানে আবার একটি প্রবলেমের মধ্যে পড়ছিলাম, আপনারা এখানে একটি পাইপের মতো দেখতে পাচ্ছেন। এখানে বাইক ঘোরাইতে যে একটা বিশাল বিপদের মধ্যে পড়ছিলাম। তো এরকম আমি সবসময় খুবই বিপদের মধ্যে পড়ে যাই, মানে সব সাবজেক্টেই। তো আমার বাইকের এখন বর্তমানে চাকাও লিক আছে, মানে চাকা থেকে হাওয়া বের হচ্ছে। তো কালকে আবার এটার একটা ব্যবস্থা নিতে হবে। তো এখন বাইক চালাবো, দেখবো নতুন ইঞ্জিন অয়েল দিয়ে কেমন লাগে। একদম চলতেছি স্মুথলি। সো রাইড করে অনেক ভালো লাগলো। তো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।